আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। র্যাংস RW45FL মডেলের 6 কেজির একটি ওয়াশিং মেশিনের ডোর লক নষ্ট। তো আমাদের দেশে কিছু কিছু পার্টস পাওয়া যায় না ডোর ওয়াশিং মেশিনের, দুঃখজনক হলেও সত্য। আমাদের দেশে কোনো পার্টস মিলে না অনেক সময় অনেকক্ষণ। সেজন্য এই ওয়াশিং মেশিনগুলো যাদের এই দরজার লকারের সমস্যা আছে, আজকে ভিডিওটা তাদের জন্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি 100% শিওর, যদি পাওয়ার থেকে সমস্যা না হয়, যদি AC 220 ভোল্টেজ থেকে কোনো ধরনের সমস্যা না হয়, তাহলে আমি এই লকারটা 100% শিওর ইনশাল্লাহ ঠিক করতে পারবো, কাজ করতে পারবো। তো এই যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি দরজার লক যেটা আছে, এই যে সুইচিং হচ্ছে, এটা পারফেক্ট আছে, এটাতে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে ভিতরের ডোর লকের যে দরজাটার ভিতরে যে একটা লকার আছে, এটা অন এবং অফ করে, অর্থাৎ কাজ শেষে অফ করে দেয়, লকটা খুলে দেয়, এবং যখন আপনি স্টার্ট দিবেন তখন লকটা লক করে নেয়, যাতে দরজাটা না খুলে পানিটা না পড়ে, সেজন্য। তো এটার সম্পূর্ণ সব কিছু ঠিক আছে, শুধু এই দরজার লকারটা নষ্ট। আপনারা এই লকারটা অতি সহজে কাজ করতে পারবেন যদি একটু কাজ জানেন কোনো টেকনিশিয়ান ভাই, তাহলে সেটা কাজ করতে পারবে। আর যারা প্রফেশনাল ওয়ার্কার আছেন, তো তারা তো অবশ্যই করতে পারেন। তো প্রফেশনাল ওয়ার্কার যারা আছেন, মেনটেন্যান্স এগুলা যারা কাজ করেন, এরা আসলে এইগুলা কাজ করে না, এরা সিস্টেম করে দেয় অথবা এইটা রিপ্লেস করে দেয়। তো রিপ্লেস করে নিতে অনেক টাকা লাগে। আমার কিন্তু এটা কাজ করতে কত লাগবে না লাগবে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে স্প্রিংটা আছে, স্প্রিংয়ের যে লকটা আছে, এটা আপনারা টান দিয়ে খুলে নেবেন। এই ধরনের এটা যারা কাজ করেন সবাই জানে। আর আসলে হচ্ছে মেইন টেকনিকটা হচ্ছে যে এইটার ভিতরে যে লকারটা আছে, লকারটার ভিতরে যে সুইচটা আছে, অন এবং অফ করে দেয়, এই সুইচটাই আমি আজকে কাজ করব। তো এখন আমি দুইটা স্ক্রু খুলে, আপনারা তো সবাই এগুলা খোলা ফিটিং করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে ভিডিওটা একটু লম্বা করে নিচ্ছি আমি, আপনারা একটু লম্বা হলেও দেখে নেবেন, কষ্ট করে হলেও একটু। যদি এই ধরনের দরজার লকারের কোনো সমস্যা থাকে, তাহলে শুধু একটা কাজ না, একটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো এই গান সম্পূর্ণটা খুলতে হবে না, আমি শুধু এই লকারটা এখন, এখানে যে জাম্পারিং দুইটা জাম্পার আছে, দুইটা জাম্পারের মধ্যে একটা 4টা তার আছে, একটাতে কিন্তু 3টা তার আছে। তো 3টা তারের যে সমস্যাটা আছে, এটাও হতে পারে, 4টা তারের যে সমস্যা আছে, এটাও সমস্যা হতে পারে। তো এখন লকটা আমি খুলে নিচ্ছি। এই লকটা নিয়ে আমি সরাসরি আমার দোকানে কাজ করব ইনশাল্লাহ। আপনারা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমি এই লকটা বাসাতে কাজ করতে পারবো না, খুবই মানে রিক্সের কাজ এটা। এটার ভিতরে যে লকারটা আছে, যদি কোনো কিছু হেরে যায়, পড়ে যায়, তাহলে এখানে পাবো না। সেজন্য আমি এটা বাসাতে নিয়ে কাজ করি। আবার এটাতে যদি এটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, তারপরে আমি দোকানে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে আমি এখন এটা কাজ করব, এটা দেখানোর চেষ্টা করব। তো দেখেন বন্ধুরা, এটি হচ্ছে এই যে দেখছেন 4টি ওয়্যার যেটা আছে, এটা সুইচিং, এটা হচ্ছে আপনার রিলের মতো কাজ করে। আর 3টা ওয়্যার যেটা আছে, 4টা ওয়্যার যেটা আছে, এগুলো রিলের মতো কাজ করে, অন এবং দুইটা কানেকশন করে অন অফ করে। আর এই যে আমার এই বৃদ্ধা আঙুলের মধ্যে 3টা পয়েন্ট আছে, এটা হচ্ছে মেইন লকার। তো এখন আমি লকারটা আপনারা খুব ইজিভাবে খুলতে পারবেন। লকারের লকগুলো যদি খুলে নেই, উপরের যে প্লাস্টিকটা আছে, এগুলোতে কিছু লক করা আছে, আপনারা চাইলে একটু আস্তে আস্তে করে এটা আলতোভাবে খুলে নিতে পারবেন। এটাতে কোনো প্রকার চাপ দেওয়া যাবে না, আর নতুবা এইটা লক ভেঙে গেলে এটা লাগবে না পারফেক্টভাবে। আপনারা খুবই আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবেন। এইটা কুলা ফিটিংটা হচ্ছে বড় কাজ। আসলে একজন টেকনিশিয়ানের সবচেয়ে বড় কাজ হচ্ছে কুলা এবং ফিটিংস। যে খুলতে পারে এবং ফিটিংস করতে পারে, সে যদি কাজ নাই করতে পারে, অন্তত পক্ষে প্রোডাক্টটা নষ্ট হবে না, কাস্টমারের কোনো জিনিস নষ্ট করতে পারবে না। তো দেখেন আমি এটা আস্তে আস্তে খুলে নিচ্ছি। এটা একবার খুলে আমি লাগিয়ে নিয়ে নিছি, আবার আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা খুলতেছি। তো এইটাতে ভিতরে 2টা কয়েল আছে, এটা আপনারা সবাই জানেন, সবাই চিনেন, সবাই দেখেন, সবাই বুঝেন। যারা কাজ করেন, যারা একটু কাজ করতে পারেন, তারাও একটা কাজ করতে পারবেন। দেখেন একবার খুলে নিয়েছি, তারপরেও খুলছে না, এটা খুলতেছে না। তো এইটা দেখেন, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কাজ করেছি আমি, এটা 2টা কয়েল আছে এটার ভিতরে। এই যে লেফট অ্যান্ড রাইট 2টা কয়েল আছে, ওই যে অ্যালুমিনিয়ামের তার দিয়ে পেছনে আছে, খুবই বারিক তার।
তো লাল যেটা দেখতে পাচ্ছেন এটা আমি রিপেয়ার করেছি, কোনো ধরনের তার ওয়্যার আমি কিনে আনি নেই। এইটা খুলে আবার ভিতরের দিকে ছিঁড়ে গেছিলো। ওই যে আমার সামনের যেটা দেখতে পাচ্ছেন লাল রঙের এইটা কিন্তু আমি মনে করেন এইটার যতটুকু পেক্স আছে তার 4 বাটের 3 বাট খোলার পরে এইটার ভিতরে শর্ট পেয়েছিলাম। তো এইগুলো ঠিক যেভাবে খুলেছিলাম আমি ঠিক সেভাবে আবার এইখানেতে আমি ইনস্টল করে দিয়ে দিছি। এইটা দেখুন একদম অরিজিনাল রয়ে গেছে। আর আমার হাতের যেটা আমি রিওয়ারিং করেছি সেটাতে আবার একটু লাল হয়ে গেছে। তো এইটা আমি যেটা লাল হয়ে গেছে এইটাতে আমি বার্নিশ করেছিলাম, এরপরে ট্যাপ করেছিলাম, 3বার ছিঁড়েছিল, তিনটি বার এটা ছিঁড়ে গিয়েছিল, সেই জন্য এটা আবার রিপেয়ার করেছি। তো এখন আমি দেখেন ইজিভাবে আমার এটা লাগিয়ে নিচ্ছি, ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে। তো এইটার মূল সমস্যাটা ছিল ওই যে কোয়েলটা আছে, ওই যেটা আছে লাল রঙের দেখতে পাচ্ছেন, এই কোয়েলটা আমি খুলে ওয়্যারিংগুলো যেখানে ছিঁড়েছিল ঠিক সেইখানে আবার কানেক্ট করে আমি এটা লাগিয়ে নিয়েছি। বাকি সব কিছু যেভাবে ছিল ঠিক সেভাবে আমি রেখে দিছি। তো এখন আমার কাজ আমি চাইলে অনেক লম্বা করতে পারতাম আপনাকে, তারপরেও শর্ট করে দেখিয়ে দিছি, শর্ট করে দেখানোর চেষ্টা করছি। আর যদি কথাগুলো বলতেছি আপনারা বোঝার জন্য আমি কিভাবে কি করছি, এটা আসলে অনেকক্ষণ না কথা বললে বোঝানো যায় না। এই যে দেখেন স্প্রিংগুলো আছে, এগুলো অনেক সময় ছিঁড়ে যেতে পারে, পড়ে যেতে পারে, সেজন্য আমি একটু মানে আমার সেফটির জন্য আমি কাজ করছি, সেফটিতে এনে দোকানে। তো দেখেন এটা খুবই সুন্দরভাবে আপনারা খুলতে পারবেন। কীভাবে খোলার নিয়ম আসলে একটু যাদের নলেজ আছে, জ্ঞান আছে, তারা চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে এটা খোলা কীভাবে, ফিটিংস কীভাবে, এটা কেউ শেখাতে হয় না। আর যারা ডায়াগ্রাম বোঝেন তারা তো অবশ্যই খুবই ভালোভাবে বোঝেন। তো আমাদের দেশে এই প্রোডাক্টটা কিনতে মিলে না, বর্তমানে এটাকে সিস্টেম করতে হয়। আমি এইটাকে যেভাবে ছিল ঠিক সেভাবে এইটার এক সাইডের ওই আমার সামনের লাল যে সাইডটা দেখতে পাচ্ছেন ওই সাইডের কয়েলটা নষ্ট ছিল, 3 পার্টের 4 বাটের 1 পার্টের ভিতরে গিয়ে পেয়ে গেছিলাম আমি, একটু ছেঁড়া ছিল, চলে গেছে একটু, আমি সেখান থেকে একটু শর্ট করে এটা লাগিয়ে নিয়েছি। তো শর্ট করলেও কিছুটা শর্ট হয়ে গেছে, রেজিস্ট্যান্স ছিল এটার 25-50, কিন্তু একটাতে এখন 23 হয়ে গেছে, একটাতে 25 হয়ে গেছে। তো আমি যেটাতে ওয়ারিং করেছি আবার রিওয়ারিং করেছি খুলে, যেগুলো ঠিক যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবে লাগিয়েছি। তো এইটাতে আমার হয়ে গেছে 2 পয়েন্ট কমে গেছে, অর্থাৎ রেজিস্ট্যান্স ছিল এটাতে 25-100, কিন্তু একটাতে হয়ে গেছে আমার 23, একটা আবার 25 হয়ে গেছে, কারণ একটা তো আমি খুলেই নাই। তো দেখেন এইটা ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে আমি লাগিয়ে নিচ্ছি। শুধু একটি কোয়েল লেফট অথবা রাইটের যে কোনো একটা সাইডের মানে আপ এবং ডাউনের যে কোনো একটা শর্ট হয়েছিল সেটাকে আমি রিপেয়ার করে নিচ্ছি। এখন আমি সিরিজ দিয়ে এটা টেস্ট করব এটা দুনো সাইড ঠিকই আছে না। আমি এটা কাজ করার পরে আমি একটু বার্নিশ করে রেখে দিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি দেখাচ্ছি। এটা দেখেন লক হয়ে গেছে, দুটোটা সাইড ঠিক আছে, এক সাইড লক হবে, এক সাইড লক হবে না, কারণ এইটা সাদা যেটা আছে এটা লক হয়ে গেছে, সেজন্য আমার দুটোটা সাইড রেজিস্ট্যান্স ঠিক আছে, পারফেক্টভাবে আছে। এখন আমি এটা আস্তে আস্তে ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে আমি লাগিয়ে নিব। বন্ধুরা, যদিও কথা বেশি বলতেছি তারপরেও কেন বারবার বলতেছি, একটি কাজ যদি আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে খুলে ফিটিংস করতে পারেন তাহলে এটাই হচ্ছে আপনার আমার সবার এটা সাকসেস। আর যদি আমরা ভালো জিনিসটা খুলে যদি খোলার সময় যদি আমরা ওপেনের সময় যদি আমরা এটা নষ্ট করে দিই তাহলে যতই পার্টস বদলাই সেটা আর কখনো ঠিক হবে না। তো সেজন্য কী করতে হবে, আমাদেরকে ধীরে স্থিরে বুঝে শুনে সুস্থ মস্তিষ্কে কাজ করতে হবে। নিজের যদি প্রোডাক্ট হয় নষ্ট করে কোনো সমস্যা নেই, কারণ আমি একজন টেকনিশিয়ান, আর আপনিও যদি টেকনিশিয়ান ওনার পরের জিনিস কাস্টমারের জিনিসগুলো যদি নষ্ট করে দেন তাহলে আপনি এটাকে ভর্তুকি দিতে হবে, এটাকে আপনি এটাকে কাস্টমারকে দিতে হবে, সেই জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর বিশেষ করে বর্তমানে কিছু মার্কেটে সচরাচর পার্টস না মিললে আপনি এটাকে রিপেয়ার করতে হবে একান্ত। তো দেখেন এইটা যদি আমরা আসলে দক্ষ কোনো টেকনিশিয়ান পেত, যেমন মনে করেন এটা যদি র্যাঙ্কসের শোরুমে নিয়ে দেওয়া হতো তাহলে ওরা বলতো যে এটা 1 মাস লাগবে, 2 মাস লাগবে, বাইরের থেকে এনে দিতে হবে, 5,000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে, 2,000 টাকা লাগবে, আপনাকে একটি লেন্দিতে ফেলে দিত এবং ওরা কাজ করতে পারতো না। আমরা সাধারণ টেকনিশিয়ান, সেজন্য শুষ্কভাবে এগুলা কাজ করতে চেষ্টা করি সব সময়। কেন নষ্ট হলো, কিসের জন্য নষ্ট হলো, কেন বা হচ্ছে না, কেন বা হলো না, এটা আমরা থিঙ্কিং করি সব সময়, আপনি আমি সবাই। তো আজকে আমি এইটাকে প্রাথমিক অবস্থায় ট্রাই করেছিলাম, এটা আমি চেঞ্জ করে নেব, কিন্তু এইটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1800 টাকা এবং এটা আমাদের সে কিনতে মিলে না। আর যেটা মিলে এটাকে আমি সিস্টেম করতে হবে আপনার আমার সবার। তো
তো সিস্টেম না করার জন্য এইটাকে আমি খোলার পরে এটা আমি জানি কাজ, সেজন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা প্রতিটি পার্টস আপনারা প্রথম অবস্থায় ট্রাই করবেন। এটা কেন হচ্ছে না, শুধু বদলালেই হবে না, রিপ্লেস যে কোনো কেউ করতে পারে পরিবর্তন। আপনি পরিবর্তন করার আগে একটু ট্রাই করবেন। দেখেন আমি এটা পরিবর্তন করার আগেও ট্রাই করেছি, এটা করলে আমি 100% শিওর। যদি এটা যদি পারফেক্ট থাকে তাহলে তো ঠিকই আছে, যদি এটা পারফেক্ট না থাকে, যে আমি মনে করেছিলাম হয়তো রিলে সাইড নষ্ট হতে পারে, অনেকক্ষণ জং ধরে যায় রিলে সাইডের মধ্যে, না রিলে সাইড ঠিকই আছে। অনেকক্ষণ চিন্তা করি যে এটা কোয়েল কাটতে পারে, না এটা খোলার পরে দেখা যাচ্ছে ঠিকই এটার কোয়েল কেটে গেছে। তো যাই হোক, এইটাকে আমি সুন্দরভাবে ফিটিংস করে নিয়ে নিছি। এই যে এখন আমি আমার গন্তব্যস্থানে এটা এনে আবার ঠিকমতো লাগিয়ে দিব, আবার ঠিক যেভাবে ছিল ঠিকভাবে লাগিয়ে নিব। লাগার পরে ইনশাআল্লাহ এটা ঠিক হয়ে যাবে, আর আমার কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। এইটাই প্রবলেম ছিল, কারণ একটি কোয়েল কাটা ছিল, সেটার 4 বাটের 3 বাটের ভিতরে গিয়ে দেখা গেছে একটা শর্ট হয়ে গেছে। এই শর্টটাকে আমি আবার রিপেয়ারিং করে ওই যে তারগুলো ছিল তারগুলো ইনস্টল করে আবার আমি ঠিক যেভাবে ছিল সেইভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি এটা কানেক্ট করে দেখব ঠিক আছে কিনা না। তো আমি 100% শিওর এটা রেডি হয়ে গেছে। তারপরেও আমি স্প্রিংটা লাগিয়ে নেই, স্প্রিংটা লাগার পরে বুঝবো এটা ঠিক হলো কিনা। তো যাই হোক, এই ছিল ভিডিও, আসলে ঠিকই হয়ে গেছে। এটা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।